লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা? আমি খামু চুরি কইরা, পারলে আমার ধরিয়া দেখা। ওই ভাই দাঁড়ান। এই খাইছে রে, মনে হয় ধরা খেয়ে গেছি। এই ভাই এদিকে আসেন। হ্যাঁ ভাই দাঁড়ান, আমি আসতাছি। আল্লাহ জানে আমি মনে হয় ধরা খেয়ে গেছি না বেড়া দেখে ফেলাইছি। এই ভাই আপনি জাম্বুরা পাইলেন কোথায়? ভাই আমি জাম্বুরাটা সামনের দোকান থেকে কিনে আনছি। ভাই আপনি কত টাকা দিয়ে কিনছেন? ভাই আমি 100 টাকা দিয়ে কিনছি। আরে কি বলেন, আপনি 100 টাকা দিয়ে কিনছেন? আমি তো মাত্র জাম্বুরা 50 টাকায় বিক্রি করি। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে 50 টাকা আমাকে একটা দিন। আচ্ছা ভাই ঠিক আছে, এই নেন জাম্বুরা। বন্ধুরা তোমরা কি করতেছো? তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।